रंग रच दे लहरा के बखा के तू दुनिया भुला के नाच दिन कोई गुनगुना ले गाले तो गा के नाच रंगीनियों में खो जा पी के पिला के नाच হ্যালো গাইজ, ওয়েলকাম টু অ্যানাদার নিউ ভিডিও। তোমরা নিশ্চয়ই ভিডিও থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। তো এখন আমি যাচ্ছি ডুয়ার্স। বেসিক্যালি এটা একটা কলেজ ট্যুর, কলেজের বন্ধুদের সাথে যাচ্ছি। এখন আমি রয়েছি মেছেদা স্টেশনে, অন্যান্য বন্ধুরা মেদিনীপুর থেকে ট্রেনে উঠেছে, ওরা আসছে। ওরা এখানে এলে একসাথে মেছেদা ট্রেনেতে উঠবো, তারপর হাওড়া যাব, হাওড়া থেকে শিয়ালদাতে রাত্রি 8টাতে ট্রেন রয়েছে। তো চলো একসাথে তোমাদের সাথে দেখা হবে, এনজয় করবো খুব। দেখা হচ্ছে শিয়ালদাতে। গুড মর্নিং গাইজ, এখন বাজে সকাল 7টা। এখনও রয়েছি আমরা ট্রেনে। এখন এনজিবি স্টেশন থেকেই ছাড়লো, পরের স্টেশনে নামবো। তো শিয়ালদাতে তোমাদের সাথে দেখা করবো ভেবেছিলাম, বাট সুযোগ একেবারে সকালবেলা দেখা। সকলে এইমাত্র ঘুম থেকে উঠেছে, সারা রাত প্রায় ঘুম হয়নি বলতে গেলেই চলে। তো আমরা এখানে রয়েছি, ট্রেনের ভেতরে দেখাচ্ছি। এখন সব আকাশ দা এইমাত্র ঘুম থেকে উঠছে। গাইজ ফাইনালি উই রিচ আওয়ার ডেস্টিনেশন। এখন আমরা রয়েছি ময়নাগুড়ি স্টেশনে। এখন সবাই স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা গাড়িতে করে যাব, এরপর হোটেলে পৌঁছাবো। হোটেলে পৌঁছানোর সময় তারপর তোমাদের সাথে দেখা হবে এবং সেখানেই খেলা হবে। গাইজ সারাদিন এত টায়ার্ড ছিলাম যে তোমাদের কোনো আপডেটই দিতে পারিনি। সারাদিন রেস্ট নেওয়ার পর অবশেষে বিকেলবেলা বেরিয়েছি একটু ঘুরতে। সমস্ত বন্ধু বান্ধবীরা সাথে রয়েছে। আমরা এখন একটা নদীর কাছে রয়েছি, নদীটার নামটা ঠিক এই মুহূর্তে খেয়াল পড়ছে না। সকলে মিলে রয়েছি, পেছনে রয়েছে, সামনে অনেকে রয়ে গেছে। ওধারে একটা চা বাগান আছে, আমরা এখন ওধারে ঘুরতে যাচ্ছি। তো সারাদিনের আপডেটটা তোমাদেরকে না দিতে পাওয়ার জন্য সরি। সারাদিন প্রচুর জার্নি হয়েছে, জার্নির পরে শরীরটা টায়ার্ড ছিল, সেই জন্য একটুকুনো ভিডিও বানাতে পারিনি। তো এরপর থেকে আমি রয়েছি তোমাদের সাথে। আর তোমরা যাচ্ছি চা বাগানে, বাট
চা বাগানের রাস্তা যে এরকম হয় বলে আমি কোনোদিনও জানি না, ফার্স্ট টাইম তো। তো তোমাদের দেখাচ্ছি চা বাগানের রাস্তাটা কীরকম হয়, তোমরা একটু দেখে নাও। हो जा जरा मतलबी दुनिया की सुनता है क्यों खुद की भी सुन ले कभी जब यार करे परवाह मेरी मुझे क्या परवाह इस दुनिया की जग मुझ पे लगाए पाबंदी मैं हूँ ही नहीं इस दुनिया की ये भी न जाने वो भी न जाने नैनों के रंग मैं न जाने मिला जो संग तेरा उड़ा पतंग मेरा हवा में होके मरा চা বাগান প্রায় পুরোটাই ঘোরা হয়ে গেল, এখনও অনেকটা রয়েছে পেছনের দিকে, পুরোটা যেতে পারছি না কারণ সন্ধে হয়ে আসছে, কেউ নেই, আমি একাই আছি, আমার সাথে কেউ নেই, বন্ধুরা দূরে সবাই দাঁড়িয়ে আছে। তো এবার হোটেলের দিকে যেতে হবে, তো আস্তে আস্তে চলছি এবার হোটেলের দিকে। किसी मंजर पर मैं रुका नहीं कभी खुद से भी मैं मिला नहीं ये गिला तो है मैं खफा नहीं शहर एक से गांव एक से लोग एक से नाम मैं छोड़ा ये घर बार मेरा গুড ইভিনিং গাইজ, এখন আমরা হোটেলের মধ্যে রয়ে গেছি। ঘুরে যখন এসেছি তখন সন্ধে প্রায় হয়ে গিয়েছিল, এখন আমরা হোটেলে রয়েছি। এখন তোমাদের জন্য রয়েছে একটা মজার আর নাচ, যেটা সাধারণত আমাদের এলাকায় দেখা যায় না বললে চলে। এটা ডুয়ার্সের একটা ফেমাস নাচ, যেটাকে ট্রাইবাল ড্যান্স বলা হয়। ওটা বাইরে হচ্ছে, তো কিছুক্ষণ পর বাইরে যাবো এবং তোমাদের দেখাবো ওই ট্রাইবালস নাচ, এবং আমরা সেখানে নাচবো, তোমাদের দেখাবো ট্রাইবাল নাচ। আমি বাইরে দেখে এলাম, খুব মজা হচ্ছে, এখনই বাইরে যাচ্ছি এবং তোমাদের দেখাচ্ছি। তো লেটস গাইজ গো।